नमस्कार, मैं जहांगीर आलम। आप देख रहे हैं कोलफिल मिरर, हर पल आपके साथ। प्रेसिडेंट তার মূল্যবান বক্তব্যগুলি আমাকে টেস্ট পেয়েছিলেন পশ্চিম বর্ধমানের জেলা প্রেসিডেন্ট নিযুক্ত করার পর আমি প্রত্যেকটি আসানসোলের দুর্গাপুর সমস্ত ব্লকে দুই একটি ভিজিট করে সম্মানীয় ব্যক্তিদের সংস্পর্শে এসে था एक डॉक्टर का भी अधिकार था, एक चोर का भी अधिकार था। ये तमाम मिलकर जो संविधान बनाया गया था ह्यूमन राइट्स, लेकिन आज पूरे हिंदुस्तान के साथ में पश्चिम बंगाल में भी हम देखते हैं रोड में 1 घंटे अगर रोड में खड़े हो गए तो बहुत सारे गाड़ी को जाते हुए देखते हैं कि सब राइट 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 जा रहा है, लेफ्ट कोई नहीं आ रहा, सब कहीं ना कहीं ह्यूमन राइट से जुड़ा हुआ है। लेकिन असल झूलने का मकसद यह है कि वो लोग जो समाज में जिनका राइट को पूंजीपति से लेकर अफसर शाही या जो दबा किस्म का लोग उनके राइट को छीन रहे हैं, उस राइट को बचाने के लिए हम तमाम लोग कितना अपने आप को योगदान दे सकेंगे, तभी हम इस राइट में जुड़ने का हम समझते हैं कि हमारा कार्यकाल जो है वो 100% सक्सेसफुल होगा। हम अगर बैच ले लें या एक सर्टिफिकेट ले लें या एक कार्ड लेकर पुलिस के सामने रास्ते में दिखाए कि मैं ह्यूमन राइट्स का एक फलाना वार्ड का या फलाना ब्लॉक का या फलाना टाउन का फलाना जिला का अध्यक्ष हो या पदाधिकारी हो तो वो पुलिस मुझे छोड़ देगा। अगर ये मिजाज लेकर अगर आप अपने राइट का खुद अपने उल्लंघन करते हैं तो हम समझते हैं कि शायद हमारे लिए और तमाम लोगों के लिए अच्छी बात नहीं होगी। हम चाहते हैं कि समाज में ऐसे बहुत सारे लोग हैं, आपके इलाके में अगर नजर दौड़ाए तो देखिएगा उनके राइट को कहीं ना कोई उल्लंघन कर रहा है, उसमें ऐसे लोग भी हैं जो खुद ह्यूमन राइट से रहा है। तो कृपा ये राइट आपका जी बनता है कि अगर आप कोई पदाधिकारी में है अगर आम जनता के साथ आप कहीं धोखाबाजी कर रहे हैं तो आपका ये राइट बनता है। बहुत सारे लोग कहते हैं कि कहीं किसी का राइट को उल्लंघन होता है तो थाना है और कोर्ट है, लेकिन शायद ये जो एसोसिएशन बनाया गया है ये पूरे वर्ल्ड में है, लेकिन आज भी अच्छे लोग हैं जो इसके मंच से बहुत सारे लोगों का हाथ दिलाने के लिए अपने पैसा से अपनी ताकत से अपने असर साख से उन लोगों का भला कर रहे हैं। हम चाहते हैं कि मेरे यहाँ पर उपस्थित डॉक्टर साहब यहाँ मौजूद है और हमारे तमाम रिस्पेक्टेड लोग जो इस प्रोग्राम में यहाँ पर आए हैं, हमें यकीन है कि आप लोग अभी से आज ही से जाकर ये खोज खबर लगाए कि मेरे इलाके में किन पर जुल्म हो रही है, किसका अधिकार को राइट को अधिकार को छीना जा रहा है। अगर एक दो नाम आए तो फौरन आप जिला प्रेसिडेंट और स्टेट प्रेसिडेंट से कॉन्टेक्ट करें कि इस प्रोसेस को हम कहां तक ले जाए। आप गाइड कर लीजिए, एक दूसरे के साथ जब तालमेल रखेंगे यकीन हम कामयाब होंगे और वो जनता जो परेशान है उनका भी काम आगे। यही बोल के मैं अपने वक्त पर शेष करता हूँ। जय हिंद, वंदे मातरम। जहां तक मेरी जानकारी में है कि वुमेन राइट्स जो है वो राजनीतिक शास्त्र का एक विषय है पढ़ने के लिए, लेकिन संविधान के द्वारा प्रदत्त हमें जो अधिकार दिया गया है ये मानव अधिकार वो जन्म से लेकर मरने तक प्रत्येक व्यक्ति को दिया गया है, लेकिन ये संविधानिक अधिकार देने के बावजूद अभी कुछ ऐसा माहौल और ऐसा मतलब ये किया जा रहा है कि वो अधिकार को छीनने का कोई ना कोई कोशिश करता है। हमें हम जानकारी का अभाव है इसका विरोध नहीं करते हैं और कुछ जो अधिकार है जो प्रकृति को हम लोग दोहन करके अपना तो नुकसान कर ही रहे हैं और जो हमारे जो भी देश के नागरिक हैं जिनको वो अधिकार मिलना चाहिए था उनका भी हम अधिकार को छीन रहे हैं, हक को मार रहे हैं। ये
अच्छी बात नहीं ये भविष्य संस्थान मध्ये योगदान करार सुयोग दिया हुए छे আমি আর কি বলবো যদি কোনো রকম ভাবে আমি এই সংস্থার হয়ে কিছু করতে পারি তাহলে আমি নিজেকে ধন্য ভাববো আর যে কোনো সময় যে কোনো অবস্থাতে যে কোনো রূপে সহযোগে আমি আছি মূল্যবোধের মাধ্যমে তাদের মধ্যে একটু একটু মানবিকতা গড়ে উঠবে আজকে সমাজের রন্ধ্রে রন্ধ্রে মানবিকতা শব্দটা হারিয়ে গেছে তাই আমাদের আমরা ছোট থেকে আমাদের বাড়ির ছোটদেরকে ঘরে পাশে যারা আছে তাদেরকে এসব সম্পর্কে একটু বোঝাতে হবে যে কোথায় ন্যায় হচ্ছে কোথায় অন্যায় হচ্ছে এরকম পারস্পরিক আদান প্রদানের মাধ্যমে আমাদেরকে এগিয়ে যেতে হবে আমি নিজে একজন শিক্ষক প্রতিনিয়তই ছাত্রদের সঙ্গে আমার আলাপচারিতা হয় এ বিষয়ে তাই ছোট ছোট জিনিস আমাদের মনে হয় আমাদেরকে সচেতন হতে হবে আমরা জল অপচয় করব না জল অপচয় করা এটাও একটা মানবাধিকার করণীয় অঙ্গ আমরা নর্দমায় প্লাস্টিক ফেলব না আমরা দূষণ দূষিত জিনিস ছড়াব না দূষিত ভাষা ছড়াব না এইসব ছোট সূক্ষ্ম বিষয়গুলি নিয়ে আমরা শুরুতেই শুরু করতে পারি সংস্থার সাথে আজই সংযুক্ত হয়েছি এবং এই সংযোগের মাধ্যম হচ্ছেন আমাদের পশ্চিম বর্ধমানের সভাপতি তারই বন্ধু ছেলের মারফতে আমাকে এই সংস্থার সাথে যুক্ত হওয়ার আহ্বান করেছে হিউম্যান রাইটসের অর্থাৎ মানবাধিকারের আজ ভুল অনুষ্ঠিত আপনারা যদি খবরের কাগজ এবং বিভিন্ন সংবাদ মাধ্যম বা এর মাধ্যমে দেখেন সামাজিক যোগাযোগের মাধ্যমে যে পিছিয়ে পড়া বিশেষ করে ভারতবর্ষে পিছিয়ে পড়া সমাজবর্গের উপর কি অত্যাচার অমানবিক চলছে এই অত্যাচার অমানবিকের বিরুদ্ধে যেমন একটা সমাজের একটা অংশ অত্যাচার করে আবার এক খুব কম সংখ্যক থাকে সমাজের যেন তারা বিরোধিতাও করতে থাকে যে না তারাও মানুষ তারাও সুস্থভাবে বাঁচার অধিকারী জন্মলগ্ন থেকেই করেছেন এই অত্যাচার করার অধিকার আপনার নেই এই আজকে এই প্রথম সভায় আমি কিন্তু জ্ঞান দিচ্ছি না আমার মঞ্চের সামনে যারা অনেকে বসে রয়েছেন অনেকেই যোগ্য ব্যক্তি রয়েছে আমি ব্লক সভাপতি চৈতন্য ভাইকে বলব যে তাদেরকে খেলে লাগবে মঞ্চের মধ্যে বিশিষ্ট শিক্ষক বৃন্দ বিভিন্ন তলিয়ার যে ইউনিয়ন করেছেন রিটায়ার পার্সন রয়েছেন ডাক্তারবাবুরা রয়েছেন সামাজিক ব্যক্তি হয়েছেন মনে হয় এবং অনেক যারা ভালো চিন্তাভাবনা যারা যাত্রা থেকে ভুল করে বৈঠকের উদ্দেশ্য যে সংস্থাটা দেখছেন আপনার এই সংস্থাটা হচ্ছে আপনার একটা নন প্রফিটের সংস্থা এই সংস্থা দ্বারা মানুষের সেবামূলক কাজ কর্ম যে আছে আপনার এর দ্বারাই আমরা শুরু করবো আপনার কুর্তি ব্লকের মধ্যে এবং এই সংস্থার মধ্যে যে সংবিধান আছে আপনার সেই সংবিধানের 31টা পয়েন্ট আছে 31টা পয়েন্টের মধ্যে মেন হচ্ছে যে মানুষের অধিকার জন্মগত অধিকার আপনার মানুষের যে অন্যায় এবং অত্যাচার যে হয়ে আসছে তা প্রতিরোধ করা মানুষের যে চিকিৎসা থেকে শুরু করে যাবতীয় যে জিনিস যেটা খুব অ্যাসেন্সিয়াল আপনার আমরা হয়তো 31টা পয়েন্ট এখানে বলতে পারছি না এরপরে আমরা এটা লিমিটেডভাবে আমরা ডিস্ট্রিবিউট করি এই সংস্থাটার পুরো নামটা কি ভারতীয় জনকল্যাণ ভারতীয় মানবাধিকার জনকল্যাণ অ্যাসোসিয়েশন আচ্ছা ওই আমাদের পশ্চিমবঙ্গে তো আপনি প্রেসিডেন্ট হ্যাঁ এটা বহু পুরনো সংস্থা এটা 2011-তে আমাদের অ্যাপয়েন্টমেন্ট করেছিলাম তাতে আমাদের আপনার ওই জেলাতে আমি ছিলাম তারপরে আমরা এই বহু উন্নয়নমূলক কাজের মধ্যে আমরা করেছি আপনাদের দেখবেন আপনার দেখবেন এইখানে আমাদের কল্লোল মুখার্জি যে ইন্ডাস্ট্রিটা আছে উনি হচ্ছেন যে আপনাদের আপনার রাষ্ট্রীয় লেভেলের ভাইস প্রেসিডেন্ট
ওনার দ্বারাই বিরাট বড় একটা ওখানে ক্যাম্প হয়েছে, বহু ডাক্তাররা ছিলেন, প্রায় ভারতের টোটাল ডাক্তারের টিম, ভারত এবং সরকারি যে রয়েছে আসানসোলের সেই ডক্টরের টিম, আমরা প্রায় হাজার খানের মানুষের আপনার হার্ট চেক আপ থেকে শুরু করে ব্লাড ডোনেশন থেকে শুরু করে এবং ফ্রি মেডিসিন এবং বাচ্চা ছেলেদের ট্রিটমেন্ট আমরা করেছি। তাছাড়া একটা ছেলের আপনার আমার বেগুনিয়াতে তার কিডনি খারাপ হয়ে গেল, অর্ণব মুখার্জি মহাশয় প্রায় 4 লক্ষ টাকা দিয়ে এবং আমিও কিছু যে আমি 1 লক্ষ টাকা দিয়েছিলাম, প্রায় 5 লক্ষ টাকার মতো দিয়ে আপনার ভোট করেছিলাম, কিন্তু বলতে আজকে বাধ্য হচ্ছে খুব দুর্ভাগ্যের ব্যাপার, যার জন্য আমরা এতটা টাকা খরচা করলাম না, মানে ঠিক মতো মানে মেনটেন করতে পারতাম, যেভাবে থাকা হয় সাবধানতা সে অবলম্বন করল না, তার পরিপ্রেক্ষিতে প্রায় 4 বছর পর সে মারা যায়, এটা আমাদের কাছে খুব দুঃখের। তাছাড়া বহু সমস্যার কাজ আপনার, কারো মেয়ের বিয়ে হচ্ছে না, বিভিন্ন যাবতীয় মেডিকেল ট্রিটমেন্ট পাচ্ছে না, এই সকল মানে জিনিসগুলো নিয়ে এই সংস্থা সবসময় আগে থাকে না এবং ভবিষ্যতেও থাকব, এবং আমরা চাইছি যে স্যার আমরা একটা কোশ্চেন করছি যে এটা যে কমিটিটা আপনি করেছেন গঠনটা কখন হবে, কমিটি গঠন কখন করবে? আমরা ইস্যুগুলোর মধ্যে আমাদের দেখতে হবে যে আমরা কুর্তিতে আছি, আপনার কুর্তির কোন জিনিসটা খুবই জরুরি, আমাদের দ্বারা যদি কিছু সে সকল ম্যাটারগুলো হেল্প হয় আমরা সেই কাজগুলোই করব, আমরা ইন্ডিভিজুয়াল এখন আমরা বলতে পারবো না আপনাকে কোন কোন কাজগুলো করবো, কাজ তো প্রচুর আছে আপনার, কারণ যদি কাজ করার মানুষের কথা থাকে টাকা পয়সা না থাকলেও কাজ হয়। আমরা চাইছি এই সংস্থার বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, হিন্দু মুসলমান শিখ ঈসাই, মানে এখানে কোনো জাতি ধর্মের ব্যাপার নেই, আপনার সকলকে নিয়ে চাইছি আমরা এই কমিটিটা করতে হবে, ব্লক কমিটিও করবো, জেলা কমিটিও করবো, স্টেট কমিটিও করবো, এবং ন্যাশনালে আমাদের যে গুলাজন যেমন কল্যাণ মুখার্জি মহাশয় আছে সেটা আমি দুজনকে পাঠাবো। আর যারা মিটিং আসতে পারে না ওরা যদি আপনার সঙ্গে যুক্তে চান তাহলে ওদের কী করতে হবে? তাদের মেম্বারশিপ নিতে হবে, মানুষকে দেখবো, এখন মনে করুন আমার সাথে একটা ডাকাত যদি আসে, একটা যদি চোর আসে আপনার যেটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো ইন্ডিয়ার মানে মেন হচ্ছে কোনো ক্রিমিনাল ম্যান আমরা এই সংস্থার মধ্যে আপনার রাখবো। আপনার মেম্বারশিপ ক্রাইটেরিয়া কী আছে? আমার মেম্বারশিপ হচ্ছে যে 5 বছরের মেম্বারশিপ যারা নেবে তাদের আপনার 1100 টাকা এবং 1 বছরের জন্য 200 টাকা করা হচ্ছে। এই মেম্বারশিপের টাকাটা যেহেতু ফর্ম আছে আপনার, ফর্মটাতে ফিল আপ করতে হবে আপনার, বহুতগুলো মানে পয়েন্ট আছে ফর্মের মধ্যে, এটা চলে যাবে আপনার 5 বছরের যেটা আছে, ওখান থেকে আপনার টোটাল আইডেন্টিটি কার্ড সার্টিফিকেট ওখান থেকে আপনার ইস্যু হবে 5 বছরের জন্য। আর এখানে যে 200 টাকা নেবে 1 বছরের জন্য এখানে স্টেট প্রেসিডেন্ট আপনার ইস্যু করবে। আমরা মার্কেটে দেখছি অনেক হিউম্যান রাইট গাড়ি ঘুমছিল, তাহলে আমরা কী করে বুঝতে পারবো? আপনার একটা কথা প্রথমে আমি আমার প্রথম বক্তব্যই বলেছি রিগার্ডিং আপনার এই মানব অধিকার বিভিন্ন ধরনের নাম নিয়ে আপনার প্রথমেই আমি আমার বক্তব্য আপনাদের কাছে বলছি, এর পরে আমার কিছু বলার রয়েছে। একটা জিনিস জানবেন যে এই সকল যারা লাগাচ্ছে আপনি তাদের পেপার পত্রগুলো ঠিকঠাক হবে, আমাদের স্বচ্ছ মনোভাবে আমরা কাজ করতে এখানে নেমেছি, আমাদের মধ্যে যদি সেরকম কোনো ম্যাটার থাকতো তাহলে আমরা ওই ফেসবুকটা লাগিয়ে দিয়ে বক্তব্য রেখে উত্তর দিতে পারি টোটালি। এখন তো আপনি তো আরটিআই করতে পারেন, সেন্ট্রাল গভর্নমেন্টকে যে এই রেজিস্ট্রেশন নাম্বার এটা সত্যি না মিথ্যে আপনার, আমি তো ওপেন মানে মানে এটাকে ইস্যু করছি আপনি, এর মধ্যে তো কোনো তারতম্য থাকতে পারে না, কিন্তু যারা গাড়ির পিছনে বিরাট বড় বড় লম্বা লাইন লাগিয়ে এখন বড় বড় বোর্ড লাগিয়ে তাদের জিজ্ঞাসা করুন না কি এই অধিকার মানব জনকল্যাণ অধিকার কিংবা আরও কোনো অধিকারের নাম নিয়ে আপনার যে সংস্থাগুলো চালাচ্ছে আপনার এখন তাদেরকে জিজ্ঞাসা করুন যে আপনারা কিন্তু সুন্দর কাজ করছেন 5 বছরের মধ্যে। বলছি আজকে আপনার যে পোলট্রিতে মিটিং করেছেন পোলট্রি কমিটি টুকু হয়ে গেছে? না, খালি প্রেসিডেন্টটা হয়েছে, প্রেসিডেন্ট হচ্ছে আপনার চৈতন্য মাঠে পোলট্রি প্রেসিডেন্ট। আপনি আমি পশ্চিমবঙ্গের প্রেসিডেন্ট। আপনার পুরো নাম? আরাধন মণ্ডল।
আসার।